হ্যালো গাইস, আই এম অভি অ্যান্ড ইউ আর ওয়াচিং দ্য S25 রাইডার চ্যানেল। তো গাইস, আজকে বেরিয়েছি গাড়িটা সার্ভিসিং করাবো এবং গাড়িতে একটা নক আওয়াজ আসছে, সম্ভবত ট্যাবিটের হতে পারে, কিছু বন্ধুরা বলছিল। তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা যাচ্ছি এক মেকানিকের কাছে। আমাদের এখানে কোনো সার্ভিস সেন্টার নেই। তো উনি বেশ দক্ষ, ভালোই, আমাদের এখানে খুবই পরিচিত একজন। ভাই, একে ছোট রাস্তা, তার উপরেই এদেরকে সব কিছু রাখতে হবে, কোনো ম্যানার্স বলে কিছু নেই। चले एक काम कर 200 रुपए दे और 50 रुपए काट ओवर एक्टिंग के वजह। এখানে অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে, স্লিপ পড়ে যাবে। তো গাইজ, গ্রাম থেকে বেরিয়ে আমাদের হাইওয়ে ধরলাম। ভাই, যারা মোটর ব্লগ করে তারা কিভাবে এত কথা বলতে পারে আমি বুঝতে পারি না। আমার তো দুটো কথা বললেই জিভ শুকিয়ে যাচ্ছে। কেউ একজন ক্যামেরার সামনে এত কিভাবে কথা বলতে পারে? তো গাইস, তোমরা রাইডটা এনজয় করো। এখন ধান তোলা হচ্ছে, তো ধানের সিজন, এই জন্য ধানগুলোকে গোলাতে নিয়ে যাওয়া হচ্ছে। তো গাইস, আমরা জামতলা বাজারের মধ্যে চলে এসেছি। আর এটা সামনে আমাদের স্কুলে আমরা পড়াশোনা করেছি আমাদেরকে। এখানে ছোট থেকে বড় হওয়া স্কুলে। তো ফ্রেন্ডস, আমরা এখন বাজারের মধ্যেই, বাজারটা পেরিয়ে গেলেই কিছুটা গেলেই গ্যারেজটা পড়বে। বাজারে ভিড় এখন কম, খুবই কম আছে। তো বাজারটা পেরিয়ে গেলাম, এসে গেছি সামনে। এখন একটাই ডাউট হচ্ছে, যেটা যে দাদা আছে কিনা, যিনি হচ্ছে মেকানিক, উনি আছে কিনা। ওনাকে ফোন করে আসছি আমি যদি। তো উনি বলছিল উনি অনেকটা দূরে আছে, গ্যারেজ ছাড়া অনেকটা দূরে একটা কাজে ব্যস্ত আছে। তো সেহেতু এখন একটাই ডাউট যে উনি আছেন কিনা। এসে গেছি, চলো সামনে এসে গেছি। সামনেই গ্যারেজ। তো ফ্রেন্ডস, এসে গেছি। গ্যারেজ তো বন্ধ, যা ডাউট করেছিলাম, যা ভয় পাচ্ছিলাম, গ্যারেজ বন্ধ। তো দাদাকে ফোন করতে হবে, উনি আবার কোথায়, দাদাকে একবার ফোন করে নিতে হবে। তো গাইস, তোমাদের গাড়ির সাউন্ডটা শোনানো হয়নি, কেমন একটা বাজে আওয়াজ আসছে চিটচিট করে, যেটা খুবই ইরিটেটিং। তো চলো দেখা যাক। বুঝতে পারছো,
তো ফ্রেন্ডস, গরিবের আনবক্সিংটা করা যাক। যে ইঞ্জিন অয়েলটা আমি নিয়েছি, যেটা ওই দা প্রেফার করলো, তো ওটা আমি অনলাইনে অর্ডার করেছিলাম। তো এতক্ষণ আপনারা বুঝে গেছেন যে এটা কোন ইঞ্জিন অয়েল। আমার মনে হয় এবং দাদাও প্রিফার করলো যে এটাই সমস্ত আমার বাইকের পক্ষে এটাই ভালো। তাদেরই হচ্ছে একটা ব্র্যান্ড। তো আমার মনে হয় এটা ভালোই, আপনারা এটা ব্যবহার করতে পারেন চাইলে। তো এর বিকল্প হচ্ছে কি মডিউলটা ব্যবহার করা যায়। তো ফ্রেন্ডস, দাদা চলে এসছে এবং গাড়ির কী হাল হয়েছে বুঝতে পারছেন। আর ইঞ্জিন অয়েলটাও চেঞ্জ করে নেবো, সাথে নিয়ে এসছি। হ্যালো গাইস, তো গাড়ি কমপ্লিট হয়ে গেছে। তো এখন সাউন্ডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমন। এখন সাউন্ডটা বুঝতেই পারছেন, অনেকটা পরিবর্তন এসছে। তো গাইস, ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করবেন। ভালো থাকবেন আপনারা সবাই, ধন্যবাদ। কত কিউট।